shit my way on the highway and the driveway isn't insane. 'Cause I got through the ground, you never see a bitch now. So introducing the all new Zebronics Zeb-Maestro এবং এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন Zebronics Zeb-Maestro এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Zebronics এবং মডেল নাম্বার পাচ্ছেন Zeb-Maestro। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস, ইনফরমেশন এবং বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস। তো বক্সটির ব্যাক সাইডে আপনারা পাবেন এমআরপি। তো বক্সে আপনারা এমআরপি পাবেন 1699 টাকা, বাট আমি এটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি মাত্র 1100 টাকায়, অর্থাৎ 1100 রুপিসে আমি এই স্পিকারটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তো চলুন এবার ফটাফট এই স্পিকারটির আনবক্সিং করা যাক। তো এরকম একটা ম্যাগনেটিক বক্স ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Maestro এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো ম্যাগনেটিক আমি বলছি তার কারণ এইখানে যে পার্টটা আপনারা পাচ্ছেন, এই পার্ট দুটোতে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাগনেটিক। তো যথেষ্ট বেটার বক্স প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। তো প্রথমেই আমি বক্সটা ওপেন করছি। তো এইরকম একটা বক্স ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Maestroকে দেখতে পাবেন। যথেষ্ট বেটার এবং ইউনিক একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন। তো যাই হোক, স্পিকারটিকে আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হলো Zebronics Zeb-Maestro। তো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ Zebronics Zeb-Maestro। তো প্রথমে আমি বলছি স্পিকারটি কিন্তু আপনারা পাবেন একদম ইউনিক এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনের সঙ্গে। তো এই স্পিকারটিকে আমি সাইডে রাখছি, দেখে নেবো বক্সের মধ্যে আর কি আছে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি ডিটাচেবল এক্সটার্নাল স্ট্যান্ড, যেটা আপনারা স্পিকারের সঙ্গে ইউজ করতে পারেন। এছাড়া আপনারা পাচ্ছেন একটি চার্জিং কেবিল বা ইউএসবি চার্জিং কেবিল বলা যেতে পারে। তো এখানে আপনারা পাচ্ছেন নর্মাল ইউএসবি চার্জিং কেবিল এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন ইউএসবি কেবিল এবং পাচ্ছেন একটি অক্স পোর্টের কম্বো জ্যাক। এছাড়া আপনারা পাচ্ছেন Zebronics Zeb-Maestro ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা সমস্ত ডিটেলস স্পেসিফিকেশনস পেয়ে যাবেন, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো এই স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Zebronics এর লোগো। এছাড়া স্পিকারটির একদম ফ্রন্টে যে আপনারা ফেব্রিক প্রোটেকশনের পার্টটা পাচ্ছেন, তো এই পার্টটা যদি ওপেন করি আমি, তো এই পার্টটি ওপেন করলে কিন্তু আপনারা পাচ্ছেন এরকম ধরনের একটা সারফেস। তো এখানে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং এখানে আপনারা পাচ্ছেন বাটন ফাংশনগুলি। তো এরকম একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Maestro এই স্পিকারটিকে দেখতে পাবেন। স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। এরপর আপনারা পাচ্ছেন প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা এই বাটনটির মাধ্যমে স্পিকারটির মিউজিককে প্লে এবং পজ করতে পারেন। এরপর পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ করতে পারেন বা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। এবং সব শেষে আপনারা পাচ্ছেন একটি মোড বাটন। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ মোড, এফএম মোড, অক্স মোড, এরকম বেশ কিছু মোডস। তো এই বাটনটির মাধ্যমে আপনারা বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এই স্পিকারটি আমি পারচেস করেছি অরেঞ্জ কালার অপশনের সঙ্গে। এছাড়া আপনারা আরও 3টি এক্সট্রা কালার ভেরিয়েন্ট কিন্তু এই স্পিকারটি চুজ করতে পারেন। তো এবারে দেখে নেবো এই স্পিকারটিতে আপনারা কি কি স্পেসিফিকেশনস পাচ্ছেন। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার 5 ওয়াট প্লাস 5 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এই স্পিকারটি 10 ওয়াটের একটি ব্লুটুথ স্পিকার। এই স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন মাত্র 4.2। স্পিকারটিতে আপনারা ওয়্যারলেস রেঞ্জ পাচ্ছেন 8 to 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ মোড, থাকছে এফএম মোড, অক্স মোড, ইউএসবি মোড এবং এর সঙ্গে আপনারা পাচ্ছেন মাইক্রো এসডি কার্ড স্লট, থাকছে কল ফাংশন। এছাড়া এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ড 1800 mAh এর ব্যাটারি, অর্থাৎ 1800 mAh ইনবিল্ড ব্যাটারি কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। তো এই স্পিকারটির চার্জিং টাইমের কথা যদি বলা যায়, তো 2.5 থেকে 3 ঘন্টা আপনারা এই স্পিকারটির চার্জিং টাইম পাবেন এবং প্লেব্যাক টাইম আপনারা পাবেন মাত্র 2 থেকে 3 ঘন্টা। তো Zebronicsের এই স্পিকারটিতে 1800 mAh এর ব্যাটারি দিয়ে আপনারা স্পিকারটিতে প্লেব্যাক টাইম পাচ্ছেন মাত্র 2 থেকে 3 ঘন্টা, যেটা আমার কাছে খুবই কম বলে মনে হয়েছে। তো এই স্পিকারটির প্রাইস অনুযায়ী স্পিকারটির প্লেব্যাক টাইম হওয়া উচিত ছিল মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। বাট এছাড়া স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে। তো ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক। এছাড়া স্পিকারটির ওয়েট আপনারা পাবেন 500 থেকে 550 গ্রামের মধ্যে। তো এই স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। এরপর আপনারা পাচ্ছেন ইউএসবি পোর্ট, পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট,
এবং পাচ্ছেন টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি সাব উফার এবং এখানে আপনারা পাচ্ছেন একটি এক্সটার্নাল স্ট্যান্ড, তো যেটা আমি আপনাদেরকে ফার্স্টেই বলেছিলাম। তো এই স্ট্যান্ডটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটিকে এইভাবে ইউজ করতে পারেন। তো এরকমভাবে কিন্তু আপনারা এই ডিটাচেবল এই স্ট্যান্ডটিকে ইউজ করতে পারেন এবং এরকমভাবে কিন্তু স্পিকারটিকে আপনারা এক জায়গায় স্ট্যান্ড করিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এটা কিন্তু একদমই ইউনিক একটা ফিচার্স আপনারা পাচ্ছেন Zebronics Zeb-Maestro এই স্পিকারটিতে। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব, আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন নতুন নতুন প্রোডাক্টের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম, আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো ইনরুমে যদি স্পিকারটি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। ইভেন বাইরে যদি আপনারা স্পিকারটি ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্টই লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে Zebronics Zeb-Maestro এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো এই স্পিকারটি 10 ওয়াটের একটি স্পিকার হলেও স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই বেটার আপনারা পাবেন। তো স্পিকারটিতে আপনারা পাবেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং যথেষ্টই লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। তো স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে বাদ দিয়ে যদি আমি বিল্ড কোয়ালিটির কথা বলি তো বিল্ড কোয়ালিটিও কিন্তু যথেষ্টই বেটার আপনারা এই স্পিকারটিতে দেখতে পাবেন। তো স্পিকারটিতে আমার যেটা একদমই কম বলে মনে হয়েছে সেটা হলো এই স্পিকারটির প্লেব্যাক টাইম। তো মাত্র 2 থেকে 3 ঘন্টার মতো আপনারা স্পিকারটির প্লেব্যাক টাইম পাবেন এবং ব্লুটুথ ভার্সন আপনারা পাচ্ছেন মাত্র 4.2। তো এই দুটো জিনিসকে অ্যাভয়েড করে যদি আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারেন সেক্ষেত্রে কিন্তু স্পিকারটি যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো এই স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। এছাড়া আপনারা পাচ্ছেন Zebronics-এর মতো একটি ব্র্যান্ড। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।